তো গাইজ ফাইনালি আমার 10K ফেসবুকে কমপ্লিট হয়ে গেল। অনেক দিনের আশা স্বপ্ন আমার পূরণ হলো, তাই ছোটোখাটো একটা সেলিব্রেশন করলাম। এরকম করে তোমরা পাশে দেখো, লাইক কমেন্ট ফলো করো, আরও যাতে কিছু বড়ো করে তোমাদের সাথে ভিডিও আরও নতুন নতুন আনতে পারি। ধন্যবাদ, থ্যাংক ইউ। তোমাদের জন্যই আজকে আমি এত তাড়াতাড়ি আসতে পেরেছি। চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।